আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে অফারটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে বার্ডস। এই বার্ডসকে সাপোর্ট করতেছে সুই ব্লকচেন, তাছাড়া ওদের নিজস্ব প্রজেক্ট এইটা। এই সুই ব্লকচেন খুবই স্ট্রং একটা প্রজেক্ট। এইখানে প্রায় এই সুই ব্লকচেনের প্রাইস প্রায় $3 থেকে $3.5 পর্যন্ত। তো বুঝে নিই কীরকম কী প্রফিট দিবে অফারটা। তো এই অফারটা আপনারা সবাই জয়েন করেন। তো এখন দেখাই যে কীভাবে কি জয়েন করতে হয়। ফার্স্ট অফ অল এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর পেজটা একটু লোড নেবে, একটু ওয়েট করবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন ওয়াও লেটস গো, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডিম আছে, এই ডিমটা কিছুই না। এই ডিমের আশেপাশে দেখেন একটা পোকা হাঁটতেছে, যেটাই হোক হাঁটতেছে। আপনারা জাস্ট এই পোকার উপর ক্লিক করে দেবেন। যে ক্লিক করে দিলাম, ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এটা ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। সেই পোকাটা হচ্ছে আপনারা 2 ঘন্টা পর পর এখানে ক্লেম করে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন টাস্ক অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করেন। এখানে দেখেন অনেকগুলো টাস্ক দেওয়া আছে। আমরা যে একটার মধ্যে ক্লিক করি, আমরা জাস্ট এই যে বার্ডস আছে না, এটার মধ্যে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন সোশ্যাল চ্যানেল, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে। ফলো বার্ডস অন এক্স, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই যে দেখেন এখানে আপনাদের এক্স আছে, জাস্ট এখানে ক্লিক করে আপনারা ফলো করে দেবেন। দেখবেন অটোমেটিক টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর না করলেও চলবে। যে দেখেন আমি জাস্ট ক্লিক করছি, জাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নিন। তারপর আছে এই যে দেখেন বেসিক টাস্ক, এই যে বেসিক টাস্কগুলো এগুলো আপনারা কমপ্লিট করে নিন, খুবই সহজ। তো সবাই কমপ্লিট করে নিন। ফ্রেন্ডস, এখানে যদি ক্লিক করি, এখানে কয়েকটা ওই আপনার ফ্রেন্ডস ইনভাইট করতে পারেন, চাইলে বেশি টোকেন আর্ন করতে পারবেন ফ্রেন্ড ইনভাইট করে। নিজে দেখতে পাচ্ছেন অ্যাসেস্ট, এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর বলতেছে একটা ক্রিয়েট এ নিউ ওয়ালেট। আপনারা জাস্ট এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই যে পাসওয়ার্ড কোড, এই পাসকোড এখানে দিলে হচ্ছে আপনার যে কনফার্ম পাসকোড দুইটাই একই রকম হবে। প্রথমে যেটা দিবেন পাসওয়ার্ড 6 সংখ্যার, নিচেরটাও এরকম দিবেন। জাস্ট কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাদের ব্যাকআপ ফেস, মানে হচ্ছে 12টা ব্যাকআপ ফেস দেওয়া থাকবে, ওইগুলো সেভ করে রাখবেন। আর হচ্ছে যে দেখবেন যে কনফার্ম কি যেন একটা ছিল, ওইটার মধ্যে ক্লিক করে দেবেন। দেখবেন অটোমেটিক আপনাদের এই যে এটা ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। খুবই সিম্পল, আপনারা যখন ক্রিয়েট করবেন তখনই বুঝতে পারবেন কীরকম, সহজেই বুঝতে পারছেন। আর হচ্ছে এখানে আপনাদের ওই মানে ক্রিয়েট করার পর ওয়ালেটটা এখানে হচ্ছে আপনারা চাইলে ওই কি জানি বলে ওই ব্লকচেন সুই যেটা আছে ওটা ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট করে রেখে দিতে পারবেন। পরবর্তী সময় 5টা ডিপোজিট করতে হবে। পরবর্তী সময় আপনারা এটা ওই উইথড্র করতে পারবেন, মানে তুলে নিতে পারবেন এখান থেকে। আর এর বিনিময়ে 3000 টোকেন পাবেন, মানে বার্স টোকেনটা পাবেন, এই আর কি। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোথাও সমস্যা থেকে যায় তাহলে আবার কমেন্টস করে তোমার টেলিগ্রাম ডিসক্রিপশন গ্রুপে জানাতে পারেন। ইনশাআল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।